নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আজ আমি রান্না করব পাবদা মাছের ঝোল। চলো রান্নাটা দেখতে থাকো। মাছের ভিতর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ আর একটু কাঁচা সর্ষের তেল। এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। পাবদা মাছের ঝোল রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের তেলে দিয়ে দিব গোটা জিরে, কালো জিরে, পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো লবণ, এখন আমি দিয়ে দিব জিরে, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। পরিমাণ মতো হলুদের গুঁড়া, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে আলু, বেগুন আর শিম আছে। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনেপাতা কুচি।
তরকারিটা নামিয়ে নেব।